আমি যাচ্ছি অপেরা হাউস থেকে হারবার ব্রিজের ফায়ারওয়ার্কস দেখতে। অ্যান্ড লিটারালি এখানে মানুষ আসছে 2-3 দিন আগে থেকে, যারা টিকিট কাটে নাই তারা এইভাবে দেখে প্রতি বছরই। সো দেখতে ভালোই লাগতেছে, মানুষ এত ক্রেজি এটা দেখার জন্য। এটা এতই সুন্দর হয়। এত মানুষের ভিড়ের জন্য প্রত্যেকটা রোড অফ করে দিছে। সো আমার মার্টিন প্লেস হয়ে যাওয়া লাগবে ট্রেনে। সো আমি ট্রেনে উঠলাম, আর মার্টিন প্লেস থেকে হেঁটে যাওয়া লাগবে সার্কুলার কিতে। তাড়াতাড়ি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে কারণ 9টায় একটা ফ্যামিলি শো আছে অ্যান্ড অলমোস্ট 8:30 বাজে। সো আই হ্যাভ টু রান। অ্যান্ড আমি অলরেডি চলে আসছি, অনেক হাঁটতে হলো। সো ইয়া, দেখতে থাকো তোমরা ওয়ার্ল্ডের বেস্ট ফায়ারওয়ার্কস কেমন হয়। আমি দেখিনি কখনো। আই এম সো এক্সাইটেড। রাত 8:30 বাজে, তাও এখনো অন্ধকার হয়নি। আর এত সিকিউরিটি গার্ড ছিল, ব্যান্ড চেক করছে যে আমার ব্যান্ড আছে কিনা। আর এখানে যারা সবাই বসে আছে সবাই আসছে প্রায় 1-2 দিন আগে থেকে এখানে সিট নেওয়ার জন্য, দেখার জন্য ফ্রিতে। দেন আমি অপেরা হাউসের দিকে গেলাম। গান শুনতে শুনতে আমি চলে আসছি আমার জায়গায়। অ্যান্ড এখান থেকে আমি 9টার ফায়ারওয়ার্কস দেখবো। 9টার ফায়ারওয়ার্কস মেইনলি বাচ্চাদের জন্য হয়। নয়টার ফায়ারওয়ার্কস শেষে একটু ডান্স পার্টি হয়। আর এখানে যত ইচ্ছা তত তুমি খেতে পারবা, বাফে সিস্টেম ছিল। সো আমার যেগুলো পছন্দ আমি প্লেটে নিয়ে যেয়ে বসে খাচ্ছিলাম আর এনজয় করতেছিলাম ভিউ। বসে ওয়েট করতেছি কখন 12টা বাজবে।